প্রকৃতির মায়ায় আবদ্ধ হতে চাও? তাহলে আমার দেশে সোনালী ধানের ক্ষেতে একটিবার ঘুরে আসো। এসে চুপটি করে তাদের পানে চেয়ে থেকো। দেখবে কখন যেন তাদের মায়ায় আবদ্ধ হয়ে গেলে বুঝতেই পারবে না, কারণ এটি প্রকৃতির মায়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সঙ্গে নিয়ে আমাদের ধান ক্ষেতটি ঘুরে দেখব। আমাদের এই ক্ষেতটি অনেক বড়, পুরোটা তো তোমাদের একসঙ্গে ঘুরে দেখাতে পারবো না, তবে যতটুকু পারবো চেষ্টা করব তোমাদের দেখানোর। পথের কিনারে পাতা দুলাইয়া করে সদা সংকেত, সবুজে হলুদে সোহাগ ঢুলায়ে আমার ধানের ক্ষেত। ছড়ায় ছড়ায় জড়াজড়ি করি বাতাসে ঢলিয়া পড়ে, ঝাঁকে আর ঝাঁকে টিয়া পাখিগুলো শুয়েছে মাঠের পরে। কৃষাণ কনের বিয়ে হবে, তার হলুদি কোটার শাড়ি, হলুদে ছোপায় হেমন্ত রোজ কোটি রোদরেখা নারী। কলমিলতায় গহনা তাহার গড়ার প্রতীক্ষায়, ভিনদেশি বর আসা যাওয়া করে প্রভাত সাঝের নায়। পথের কিনারে মোর ধান ক্ষেত, সবুজ পাতার পরে সোনার ছায়ায়। হেমন্ত রানী সোনা হাসিখানি ধরে, শরৎ সে কবে চড়ে গেছে তার সোনালি মেঘে। আজও উড়িতেছে মোর এই ক্ষেতে ধনিয়া ধানের জটা। ধান খেতে আসতেই কেমন বৃষ্টি পড়া শুরু হয়ে গেল দেখো। এই বৃষ্টির মধ্যে তোমাদের কতটুকু ঘুরিয়ে দেখাতে পারবো কে জানে। টুপটাপ বৃষ্টি, তার মধ্যে মৃদু বাতাসে ধানগুলো কেমন বাতাসে নড়ছে, ফড়িংগুলো উড়ে উড়ে বেড়াচ্ছে। এক অপরূপ প্রকৃতি। এরকম প্রকৃতি বোধ হয় কেবল গ্রাম বাংলাতেই দেখা যায়। আমরা সৌন্দর্য পিপাসু ভ্রমণকারীরা কত দূর দূরান্তে চলে যাই সৌন্দর্যের দেখা পেতে, কিন্তু সেই সৌন্দর্য যখন আমাদের আশেপাশেই রয়েছে সেটা কিন্তু আমরা ঘুরে দেখি না। এই মেঠো পথ ধরে আমাদের কৃষকেরা ক্ষেত থেকে আরেক ক্ষেতে যাওয়া আসা করে। এ পথ ধরে হাঁটতে থাকলে যেন মনে হয় দূর দূরান্তে হারিয়ে যায়। ধান ক্ষেতের পাশ দিয়ে বয়ে গেছে খাল, আর সেই খালের মধ্যে যখন বৃষ্টির ফোঁটাগুলো পড়ছে তখন কি সুন্দর দেখতে লাগছে। এপাশে রয়েছে আরো একটি ছোট্ট পুকুর। খালের পাড়েই দেখা মিলল মাকড়সার জালের ওপর বৃষ্টির বিন্দু বিন্দু পানি জমে আছে।
বৃষ্টি ঝরে যা। ধান ক্ষেতের পাশেই রয়েছে কয়েকটি লেবু গাছ, আর তাতে রয়েছে অসংখ্য লেবু। এই লেবু গাছ আর ধান ক্ষেত একসঙ্গে দেখেই কবিতাটির কথা মনে পড়ে গেল। ছোটবেলায় মা শোনাতো। আজকে বৃষ্টির মধ্যে লেবু গাছের কাছে এসে ধান ক্ষেত সবকিছু যেন মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। পানি দেখে আর লোভ সামলাতে পারলাম না, নেমে গেলাম খালের পাড়ে পানিতে হাত ভেজাতে। খুবই স্বচ্ছ পানি, পরিষ্কার স্বচ্ছ পানি। বৃষ্টি যেন আমার কিছুই ছাড়ছে না। সেই যখন থেকে এসেছি বৃষ্টি পড়েই চলেছে, পড়েই চলেছে। আকাশে মেঘের এই ঘন ঘটা দেখে তো মনেই হচ্ছে না বৃষ্টি আজ থামবে বলে। আমার মনে হয় যতক্ষণ এখানে থাকবো বৃষ্টি পড়তেই থাকবে।